ধন্যবাদ ও স্যার মই গাড়ি গাড়ি লৈ যাম বোলো যাবার পর গেলি মুয়া আছিস না মোর আছিস সবরে আছিস সবরে আছিস কালকে সবরে আছিস আগে তোর আছে মোর করবে তোর আছে করবে 21 তারিখে আর তারিখে টাকা তো মোটা হয়ে যাচ্ছে বাদ করবে তো আগে তোর টার্গেট কত ভালে বুঝা দেন না দুটা টাকা পালিছি আটবার হয়ে যাবে আগে এখন ভাই এটা বাকি বেশি বাড়তে হবে নাকি বললাম যে কেন হয়তো যদি আর গাড়ি পেলে দামি গাড়ি না আর বাসে নাকি